গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। যা বিচ্ছিরি গরম পড়েছে, ভালো আছি বলাটাও ভুল। মাঝে কদিন বৃষ্টি হয়ে একটু তাও শান্তি ছিল, আবার যেইকে সেই গরম পড়ে গেছে। তো আজকে আমি তোমাদের সাথে গরমের একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা হচ্ছে একটা চচ্চড়ি বা ঘ্যাঁট যা বলতে পারো, বা শুক্তোও বলতে পারো। তবে শুক্তোর মতো অত কিছু দিচ্ছি না, ঘরে থাকা সবজি দিয়েই খুব টেস্টি একটা খাবার বানাবো, যেটা গরমে ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো দেখো, আমার ঘরে ছিল হচ্ছে উচ্ছে, কুমড়ো, আলু, লাল আলু। তোমাদের বাড়িতে যেরকম সবজি থাকবে সেই সবজি দিয়েই তোমরা করতে পারো। আমার বাড়িতে এই কয়েকটা সবজি ছিল, তো এটা দিয়েই করলাম। ফার্স্টে সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। উচ্ছে, কুমড়ো, আলু সব লম্বা লম্বা করে কেটে নিয়ে ভালো করে জলে ধুয়ে নেব। ভিডিও কোয়ালিটি হয়তো একটু খারাপ আসতে পারে, কেননা নিজে স্ট্যান্ডে ফোন রেখে ভিডিও করছি, তো এদিক ওদিক একটু হতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখো, আমি জল দিয়ে ভালো করে সবজিগুলোকে দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি, সেটা আর দেখাইনি। তো তোমরা ভালো করে কিন্তু সবজিগুলোকে ধুয়ে নেবে। নেওয়ার পর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিচ্ছি। আর আমরাই বেশিরভাগ রান্না সাদা তেলেই খাই। সর্ষের তেলটা খাওয়া হয়, কিন্তু খুব কমই খাওয়া হয়। সাদা তেলের মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। দিয়ে যেই সবজিগুলো কেটে রেখেছিলে সেগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবে। আর এটা রান্না করতে কোনো আলাদা উপকরণ কিছুই লাগবে না, ঘরে থাকা নর্মাল যে মশলা, লঙ্কা, হলুদ, জিরে, নুন, এটা দিয়েই হয়ে যাবে কিন্তু। তো দেখো, সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে সবজিগুলোর সাথে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে না টমেটো, না আদা, কিচ্ছু দিইনি আমি। আর লাস্টে আলু টালু যখন সব সেদ্ধ হয়ে যাবে, তখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে 2-3 মিনিট রান্না করেই নামিয়ে নিলেই রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগবে। আর গরমে একটু তেতো খেতে তো সবার ভালোই লাগে, পার্সোনালি আমার তো খুবই ভালো লাগে। রেসিপিটা কেমন হচ্ছে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।